হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এসি সিরাজ সলিউশন এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আপনারা দেখতেছেন কিয়া একটি প্রাইভেট কার, এটার 16 আরপিএমে স্টার্ট অফ হয়ে যায়। এরূপ সমস্যা হলে বাটারফ্লাই খুলে ওয়াশ করতে হবে ভালো করে, তাহলে সমাধান পাওয়া যাবে। এই বাটারফ্লাই খোলার জন্য কোণার 4টে 10 নম্বর নাট আছে, এই নাটটা খুলতে হবে। আর কুলেন্টের লাইন ও ভ্যাকুয়াম লাইন খুললেই অটোমেটিক এটা খোলা যাবে। খোলার সময় চাবি অফ করে, ব্যাটারি অফ করে। বাটারফ্লাইটা মূলত হালকা অ্যাক্সিলারেটরে খোলার কথা, কিন্তু প্রেশার না দিলে খুলতেছে না, বাটারফ্লাইটা ওপেন হচ্ছে না। এই বাটারফ্লাইটার যে জ্যাম আছে, যার কারণে যেই বাতাসটা পাচ্ছে না তখন স্টার্ট অফ হয়ে যাচ্ছে।